বন্ধুরা, ভালো মানুষ হওয়া আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়, কিন্তু কেউ কি শেখায় কতটা দিলে তুমি নিজের ভেতরটাই হারিয়ে ফেলো। শুরুতে আমাদের শেখানো হয় ভালো মানুষ হতে হবে, সাহায্য করতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, নিজের থেকে বেশি ভাবতে হবে অন্যদের জন্য। আর ধীরে ধীরে আমরা ঠিক তাই করতে থাকি। অন্যদের প্রয়োজন বুঝি, ওদের মনের কথা বুঝে চলি, যাতে কেউ কষ্ট না পায়, কারো একা না লাগে। আমরা হেসে ফেলি, এমনকি ভেতরে ভেঙে পড়লেও। আর এটা যখন আমরা বছরের পর বছর ধরে করে যাই, তখন সবাই ধরে নেয় আমাদের ক্লান্তি বলে কিছু হয় না, দুঃখ লাগে না, আমরা কখনো একা পড়ি না। কিন্তু আসলে আমাদের ক্লান্তি তো সেখান থেকেই শুরু হয়। তুমি বন্ধুদের দুঃখ শোনো, চোখের জল মুছিয়ে দাও, সারা রাত পাশে থেকে কথা বলো, কিন্তু যেদিন তোমার মন ভেঙে পড়ে, সেদিন সেই বন্ধুই হয়তো ব্যস্ত, নয়তো বলে বসে, তুই তো শক্ত ছেলে, তোর কিছু হবে কেন। তোমার সেই শক্ত চেহারায় একসময় একটা খাঁচা হয়ে যায়, যেখানে নিজের অনুভূতির কোনো জায়গা থাকে না। তুমি এতটা সহ্য করতে করতে একসময় নিজেকেই আর চিনতে পারো না, কী বয়ে বেড়াচ্ছ কত বছর ধরে। তারপর সম্পর্ক বদলায়, কিন্তু প্যাটার্নটা একই থাকে। তুমি সেই মানুষটাই থেকে যাও, যে সবসময় বোঝে, কিছু চায় না, নিজেকে ছোট করে রাখে, যাতে সামনের মানুষটা বড় হতে পারে। নিজের খুশি কতবার চেপে গিয়েছো তুমি, কতবার নিজেকে বোঝালে কিছু হয়নি, সব ঠিক আছে, যখন তোমার ভিতরে চিৎকার চলছিল, আর পারছি না। কিন্তু তুমি চুপ থাকতে জানো, নরম হতে জানো, তাই আবার হাসো। প্রতিবার তুমি কাউকে ক্ষমা করো, তোমার ভেতরের একটা অংশ ভেঙে যায়। যখন বারবার কেউ তোমার কথা না শুনেও সম্পর্কটা টেনে রাখে, তখন তোমার আত্মায় আরও একটা দাগ পড়ে। এসব দাগ বাইরে থেকে দেখা যায় না। তুমি আগের মতোই দেখতে, কথা বলার ধরনও বদলায় না, মেসেজে সেই ইমোজিগুলিও থাকে, কিন্তু তোমার ভেতরে একটা ফাঁকা জায়গা তৈরি হয়। সেটা একটু একটু করে বড় হতে থাকে। কেউ দেখে না, কারণ ভালো মানুষের কষ্টগুলো নীরব হয়। সময় গড়ায়, তুমি বদলাও না, বরং আরও ছোট হয়ে যাও তুমি। এখন আর কথা বলতে ইচ্ছে করে না, আবেগে ততটা ভাসো না। প্রত্যেক সম্পর্ক থেকে একটু করে দূরত্ব রাখো, কারণ তুমি শিখে গেছো বারবার মনের কথা দেওয়া, বারবার সবটা ঢেলে দেওয়া, শেষে নিজের মধ্যেই ক্ষয়ে যাওয়া। এখন তুমি তাড়াতাড়ি রিপ্লাই দাও না, ফোন ধরো না, নিজের কষ্ট কাউকে বলো না, কারণ তুমি ক্লান্ত। তুমি বুঝে গেছো বারবার দেওয়া, চাওয়া ছাড়াই দেওয়া, সবসময় বোঝার চেষ্টা করা, এসবে তুমি একবারে ফাঁপা হয়ে যাচ্ছ। ঠিক তখনই সেই মানুষগুলো বলে, তুই আর আগের মতো নেই। কিন্তু কেউ জানে না তুমি কতবার আগের মতো থাকার চেষ্টা করেছো, কতবার ভেতরের কান্না চেপে বাইরে হাসতে চেষ্টা করেছো। নিজেকে বোঝাতে চেয়েছো এই সম্পর্কটা জরুরি, এইবার না হলেও হয়তো একদিন ও আমাকে ঠিকই বুঝবে, যতটা আমি ওকে বুঝি। কিন্তু সে একদিন যখন বারবার আসে না, তখন ভেতরে একটা করে অংশ ক্ষয়ে যেতে থাকে। ধীরে ধীরে তুমি টের পাও, লোকজন তোমার ভালোবাসার সুযোগ নিচ্ছে। তারা জানে তুমি না বলবে না, আবার মাফও করে দেবে, আবার প্রথমে এগিয়েও আসবে তাদের সাহায্যের জন্য। আর ঠিক সেই বিশ্বাস নিয়েই বারবার তোমাকে একা ফেলে যায় তারা। তোমার ভালোবাসা তাদের সুবিধের জিনিস হয়ে ওঠে। আর এটাই সবচেয়ে কষ্টের, যে তোমার ভালো হওয়াটাকেই তারা দুর্বলতা বলে ধরে নেয়। এইসব করতে করতে তুমি নিজের সঙ্গে সম্পর্ক হারিয়ে ফেলো, নিজের সঙ্গে কথা বলা বন্ধ হয়ে যায়। কি ভালো লাগে, কি লাগে না, সেটাও বুঝতে পারো না তুমি। যেসব স্বপ্ন একদিন চোখে ছিল, সেগুলোতে এখন ধুলো জমে যায়, কারণ তুমি এত ব্যস্ত ছিলে অন্যদের রাস্তা দেখাতে, যে তুমি নিজের রাস্তাটাই হারিয়ে ফেলেছো। আর তারপর একদিন একেবারে একা বসে ভাবো তুমি, আমি যদি এত ভালো হই, তাহলে এত একা কেন। ঠিক এখানেই আসল বদলটা শুরু হয়। হয়তো ধীরে, হয়তো কষ্ট দিয়ে, কিন্তু সত্যিকারের বদল। তুমি আবার নিজের সঙ্গে কথা বলা শুরু করো, নীরবতার মানে বুঝতে শুরু করো, পুরনো ডায়েরি বের করো, সেই স্বপ্নগুলো মনে পড়ে তোমার, যা কাউকে কখনো বলনি। আর তখনই বুঝতে পারো, ভালো থাকা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু নিজের জন্য না থাকা, নিজেকে হারিয়ে ফেলা, এটাই সবচেয়ে বড় খারাপ জিনিস। আর এটাই সবচেয়ে বড় ব্যথা। এখন তুমি একটু একটু করে নিজের জন্য দাঁড়াতে শেখো। প্রথমবার নিজের মনের কথা স্পষ্ট করে বলো। আর সবচেয়ে বড় কথা, না বলতে শেখো তুমি। কারো অপেক্ষা না করে নিজেকেই টেনে তোলো তুমি।
তখন কেউ অবাক হয়, কেউ রাগ করে, কেউ বলে তুই বদলে গেছিস। কিন্তু এখন আর সেগুলোতে কিছু যায় আসে না তোমার, কারণ তুমি বুঝে গেছো নিজের শান্তি কখনো কারোর অনুমতির ওপর নির্ভর করা উচিত না। এখন তুমি অন্যদের খুশি রাখার চেয়ে নিজের সঙ্গে সত্য থাকতে শেখো। আর সেটাই তো আসল ভালো থাকা, যেখানে তুমি নিজের প্রতিও ঠিক সেই মায়াটাই দেখাও যেটা তুমি সারা জীবন অন্যদের দিয়ে এসেছো।